ইউটিউব মিমের সাইড এফেক্ট। এই তুমি আজকে রাতে কি খাবে গো, তাড়াতাড়ি বলো। আরে মা, পাগল হয়ে গেলে নাকি? ইউরে দেখ তেরিকা, ভাল লাগে না। কিছুক্ষণ পর এই ওদিকে ক্লিপটা আছে, একটু দাও তো। ও নো, ইউরে এই শোনো না, বলছি যে এইবারের অ্যানিভার্সারিতে আমাকে একটা সোনার হার দেবে গো। এই পাগল হয়ে গেলে নাকি? ও নো, আরে মা, ভাল লাগে না, তোর ভাল লাগে না। তুমি পাগল হয়ে গেছো, তোমার সাথে আমি আর থাকতে পারছি না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাচ্ছি। ও নো, ইউরে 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 তবে রে শালা ইওরের বাচ্চা।